বিশাল জেনারেটর মাত্র এক চাপে স্টার্ট। ভাই কিভাবে দেখান তো। এই দেখুন, এই যে স্টার্ট বন্ধ হয়ে গেছে, সাথে সাথে স্টার্ট, সাথে সাথে বন্ধ। আচ্ছা, মানে আঙ্গুলের একটা চাপে স্টার্ট, এই যে ম্যানুয়াল স্টার্ট। আরেকটা জিনিস দেখেন নাজমুল ভাই, এই জায়গায় ম্যানুয়াল, ঠিক আছে, এই জায়গায় স্টার্ট, এই জায়গায় অফ স্টপ, ঠিক আছে। আর আরেকটা দেখেন, এই যে দেখেন এটা 440 মাল, বিশাল বড় সার্কিট ব্রেকার, ঠিক আছে। এই দিক দিয়ে লাইন বার করে এই দিক দিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। চাইলে তো আপনার 220 করে নেওয়া যাবে। জি 220 কম্বাইন করা যাবে, 220 440 দুটোই ইউজ করা যাবে। বিশাল বড় একটা জেনারেটর, আপনারা চাইলে কিন্তু একটা গ্রাম এটা দিয়ে চালাতে পারবেন, এত বড় একটা জেনারেটর। জি। আর আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজমুল ভাই বেঁচে আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা ভালো রেখেছে। তো রোকন ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে? আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কাঁচপুর মেশিনের 104-106 নবাবপুর, ঢাকা, ইম্পেরিয়াল সুপার মার্কেট। যে করে বললে হবে যে নবাবপুরের ইম্পেরিয়াল সুপার মার্কেট যাব। আমার সব নাম্বার হচ্ছে 4 নাম্বার দোকান, ইনশাআল্লাহ অল টাইম থাকি ইনশাআল্লাহ আপনাদের সেবা দেওয়ার জন্য। দর্শক, আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ডিজেল চালিত বক্স টাইপ জেনারেটর। এটা হচ্ছে বক্স, মানে সম্পূর্ণ বক্স করা। তো আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আর যারা ওপেন টাইপ নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর ভাই এটার ক্যাপাসিটিটা বলে। এটা হচ্ছে 100 KVA, ঠিক আছে। দেখেন 100 KVA, আপনার 80,000 ওয়াট পাবে। 80,000 লোড দেওয়া যাবে, 80,000 পুরো ফুল লোড দিতে পারবে ইনশাআল্লাহ। 80,000 ওয়াট লোড দিলে তো আমার বিশাল বিগ সাইজ, একটা গ্রাম সহ একটা 2-4টা গ্রাম মহল্লা চালানো যাবে এটা দিয়ে। ঠিক আছে। তো দর্শক দেখুন কত বড় জেনারেটর। জি দেখেন আমার চেয়ে, দেখেন আমি প্রায় 5 ফিট কত লম্বা, আমার চেয়ে 5 ফিট 9 ইঞ্চি আমি, ঠিক আছে। তারপর দেখেন আমার চেয়ে বেশি লম্বা, আমার চেয়ে উঁচা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখুন কত বড় জেনারেটর। ভাই এটা আসলে আপনি কোথায় ডেলিভারি দিচ্ছেন? এটা হচ্ছে, এটা সাইনবোর্ডে যাবে, সাইনবোর্ডে একটা 10 তলা একটা ফ্যাক্টরি গার্মেন্টসে যাবে। ও 10 তলা গার্মেন্টসের জন্য, 10 তলা একটা গার্মেন্টসের জন্য। জি ইন্ডাস্ট্রিয়াল, এটাকে বলো ইন্ডাস্ট্রিয়াল, একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে দিব, বিশাল বড় গার্মেন্টস ফ্যাক্টরি। সেটা নামও বলে দেই, সাইনবোর্ড মিতালি মার্কেটে। সাইনবোর্ড মিতালি মার্কেটে বিশাল বড় একটা ফ্যাক্টরি আছে, ওই জায়গায় আমি এটা ডেলিভারি দিবেন। বেঙ্গল গার্মেন্টস, ওই গার্মেন্টসে দিচ্ছি। আচ্ছা, তো দর্শক এটা কিন্তু একটা গার্মেন্টসে যাচ্ছে, গার্মেন্টসের মেশিনগুলো চালানোর জন্য এটা ব্যবহার করা হবে। এজন্য কিন্তু আসলে 80,000 ওয়াট নেওয়া হয়েছে, কারণ 80,000 ওয়াট 100 KVA। এটা দিয়ে কিন্তু আপনার যেটা আমরা বললাম, আবার বাসাবাড়িতেও লাগা যায়। তারা একসাথে 5টা-6টা বিল্ডিং আছে, 4টা-5টা বিল্ডিং আছে, লিফটের জন্য 3টা-4টা লিফট চলবে, 5-6টা লিফট চলবে, তাদের জন্য এটা প্রযোজ্য। আচ্ছা ঠিক আছে, যাদের বেশি লোড তারা এটা ব্যবহার করতে পারবে। ভাই ভিতরে যে ফাংশনালিটি আছে, দেখেন এটা হচ্ছে আরেকটা জিনিস বলি নাজমুল ভাই, না বললে না। এটা হচ্ছে 6 সিলিন্ডার। দেখেন ইঞ্জিন কি বিগ সাইজ, দেখছেন 6 সিলিন্ডার, 4 সিলিন্ডার না, 6টা সিলিন্ডার, 6টা সিলিন্ডার, ঠিক আছে। এটা 6 সিলিন্ডার, এটার জন্য এটা এত বিগ সাইজ। 6টা, এটার পিস্টন হচ্ছে 6টা, ঠিক আছে। দর্শক দেখুন 6 সিলিন্ডার। দেখেন ইনজেক্টর পাইপ, দেখেন ইনজেক্টর পাইপ 1টা 2টা 3টা 4টা 5টা 6টা ইনজেক্টর পাইপ, মানে এটা 6 সিলিন্ডার। আর যদি 4টা ইনজেক্টর পাইপ থাকে তাহলে এটা 4 সিলিন্ডার। ম্যাক্সিমাম লোক জানে না এটা 6 সিলিন্ডার কি, 4 সিলিন্ডার কি, 3 সিলিন্ডার কি। এটা হচ্ছে এই যে ইনজেক্টর পাইপ দেখলে বোঝা যাবে এটা কয় সিলিন্ডার। যেহেতু আসলে 80,000 ওয়াট অনেক বড় ইঞ্জিন, তার 6 সিলিন্ডার তো অবশ্যই লাগবে। আর ভাই কন্ট্রোল বোর্ডটা আমাদের একটু দেখিয়ে দিবেন। এই যে এটা তো আমি ওপেন করলাম এক সাইডে, আর এটা হচ্ছে আপনার রেডিয়েটর, ঠিক আছে। এই পাশটা রেডিয়েটর, জি এটা হচ্ছে রেডিয়েটর, এটা হচ্ছে ইঞ্জিন সাইড, এটা হচ্ছে আপনার ডায়নামো সাইড, 3টা সেক্টর। আচ্ছা আমরা একটু আরো বিস্তারিত দেখিয়ে দেব। ভাই তেলটা কি নিচে থাকবে? তেল ট্যাঙ্কি চেম্বার হচ্ছে, ফুল চেম্বার হচ্ছে আপনার ট্যাঙ্কির নিচে আছে, এটা এখান দিয়ে তেলটা দেওয়া হবে। আচ্ছা, আর এই যে কন্ট্রোল প্যানেলটা একটু দেখিয়ে দেন আমাদের। এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন নাজুল ভাই, এই যে এটা হচ্ছে আপনার একটা কন্ট্রোল বক্স, ঠিক আছে। জাস্ট এই চাবিটা বন্ধ করে রাখলাম, ঠিক আছে। মালটা ওপেন করে তো আপনাদেরকে দেখিয়েছি। আরেকটা জিনিস দেখেন, এটা 440 লাইনটা কিভাবে দেওয়া লাগবে, এই দিক দিয়ে নিয়ে এসে এই দিক দিয়ে লাইনটা বার করবে, ঠিক আছে। সেটআপ করা খুবই ইজি, সেটআপ করা সম্পূর্ণ ইজি। আর এই কন্ট্রোল বোর্ডে কিন্তু সমস্ত ইনফরমেশন ডিজিটাল মনিটর, ক্যামেরা কি কত ঘন্টা চললো, কতবার সেলফ মারলো, কতবার স্টার্ট হলো, এটা সম্পূর্ণ উঠবে, ঠিক আছে। সবকিছু উঠবে, কত ওয়াট যাচ্ছে সবকিছু আপনারা দেখতে পারবেন। এটা কতবার কন্টাক্টে মারলেন, কতবার ভোল্ট দিতেছে, কতবার ব্যাটারি কি চার্জের কি অবস্থা আছে, কত লিটার তেল আছে, কত লিটার, সবকিছু মনিটর শো করবে। এটার ভিতরে সবকিছু প্রোগ্রাম দেওয়া আছে, ঠিক আছে। এই যে কত বাই কত স্পিড দেওয়া আছে, ব্যাটারি, এই যে ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি, তারপরে যে ফুয়েল কি আছে, তারপরে কতগুলো লোড আছে, সবকিছু এই যে এটাই, এই দুইটা টুনিং করে বোঝা যাবে, মনিটরে দেখা যাবে। জি মনিটরে কত কি আসে সবকিছু বোঝা যাবে এটা। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে মনিটরে আপনারা সমস্ত ইনফরমেশন সবকিছু এ টু জেড সব আসবে। এই যে অ্যাম্পিয়ার, পাওয়ার, তারপরে ব্যাটারি, এই যে ব্যাটারি আছে 24 ভোল্ট 6 অ্যাম্পিয়ার, ঠিক আছে। টেম্পারেচার 35
ডিগ্রি ফুয়েল লেভেলটা দেখতে পারবেন, যেহেতু এখনো কোনো তেল নেই, মানে সমস্ত ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। জি জি জি। আচ্ছা ঠিক আছে, মেশিনটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন কত লম্বা, কত পাশ, কত চওড়া, কত বড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, আর এই যে এই সাইডটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে ব্যাক সাইড। দর্শক যেহেতু একটু গোডাউন, এই যে গোডাউনের ভিতরে একটু অন্ধকার, এটা হচ্ছে ডায়নামা সাইড, এটা হচ্ছে ইঞ্জিন সাইড, ওটা হচ্ছে রেডিয়েটর সাইড। এই পাশটা রেডিয়েটর। জি জি। আর এখানে কিন্তু এই যে ব্যাটারি চার্জার, ডায়নামা যেটাকে বলা আছে। এই যে আপনার এই যে ব্যাটারি কিন্তু দেওয়া আছে, স্টার্টার মোটরের দুইটা ব্যাটারি দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে। কত বড় অল্টারনেটর দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই দেখুন, এই যে আসলে অন্ধকার তো এই যে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। তো আপনারা যদি এগুলো নিতে চান তাদের দোকানে চলে আসতে পারেন সরাসরি। এছাড়া অনেক মাল আছে ইনশাআল্লাহ, তাদের যে গোডাউন এখানেও আসতে পারেন। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই যে এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন রেডি স্টক থাকে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর একটা বিষয় হচ্ছে ভাই, কত কিলো থেকে কত কিলো আছে এখানে? আমাদের থেকে আপনার 16 কিলো থেকে, এটা হচ্ছে 25 কিলো, 25 কিলো আছে, 16 কিলো আছে, 24 কিলো আছে, 30 কিলো আছে, সর্বোচ্চ কত কিলো দিতে পারবেন? সর্বোচ্চ 200 পর্যন্ত আছে। এই যে এই যে এই যে এই যে নাজমুল ভাই দেখেন, এই যে 150 কিলো, এই যে 150 কিলো, এই যে 150 কিলো, 150 কিলো। জি জি, 150 কিলো মানে 1.5 লাখ ওয়াট। জি জি জি, আরো আছে ভিতরে আছে 200 কিলো আছে। দর্শক দেখুন, ওই যে এই যে 200, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে 200, এই যে 200, এইটা 200, এইটা জি জি 300 কিলো 50 টাকা আছে। ও 300 কিলো 350 টাকা রেডি আছে। দর্শক দেখুন 2 লাখ ওয়াট। জি জি জি, কত বড় জেনারেটর, 300 কিলো পর্যন্ত স্টকে পাবেন। এটাও কিন্তু বিশাল একটা জেনারেটর। দেখুন এগুলো হচ্ছে আপনার 200 কিলো 300 কিলো সাইজ। তো যারা আপনারা ফ্যাক্টরির জন্য নিতে চান, এছাড়া বড় বড় অ্যাপার্টমেন্টে ব্যবহার করার জন্য নিতে চান, মানে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যারা জেনারেটরগুলো ব্যবহার করতে চান, তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন। সরাসরি চলে আসতে পারেন কাশপুর মেশিনারিতে। আর ভাই ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন আমাদের। ডেলিভারি সিস্টেম আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে যদি দরে দামে বনে ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমি স্যাক্রিফাইস করি। কারণ স্যাক্রিফাইস মাইন্ডেড নিয়েই ব্যবসা করি, ব্যবসা করে দেখে আল্লাহ তাআলা এই পর্যন্ত নিয়ে আসছে। তো আপনাদের ভালো জিনিস দিব, কোয়ালিটি সম্পন্ন জিনিস দিব, দেখে বুঝে ইনশাআল্লাহ আমরা ট্রান্সপোর্টে গাড়ি দিয়ে, আমাদের নিজস্ব পিকআপ আছে, আমাদের নিজস্ব পরিবহন আছে, পাঠাই দিব ইনশাআল্লাহ। মাল পেয়ে বুঝে সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ, কথার কাছে মিল পাবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন, তারা নিজস্ব পিকআপ আছে, নিজস্ব লোক আছে, তাদের নিজস্ব লোক দিয়ে আমাদের এক্সপার্ট আছে, ইঞ্জিনিয়ার আছে, দক্ষ কারিগর দ্বারা ইনশাআল্লাহ আমরা স্টার্ট করে থাকি এবং সম্পূর্ণ এ টু জেড বুঝাই দিয়ে আসবো। তো আরেকটা জিনিস, এটিএস সহ করে থাকি আমরা, ঠিক আছে? এটিএস বলতে একটু বুঝিয়ে দেন। এটিএস বলতে কারেন্ট অটো বন্ধ হবে, অটো চালু হবে সেকেন্ডের মধ্যে, চোখের পলক যেভাবে পড়বে এইভাবে বন্ধ হবে, এইভাবে চালু হবে, কোনো লেটেন্সি থাকবে না। জি জি জি, মানে বিদ্যুৎ চলে গেলে অটো চালু হবে, বিদ্যুৎ আসলে অটো বন্ধ হয়ে যাবে জেনারেটর। এটিএস সিস্টেমটাও করতে পারবেন। আর যত বড় জেনারেটর হোক না কেন, তারা কিন্তু এটিএস ও করে থাকে। জি জি জি। তো দর্শক ভিডিওটা শেষ করে দিব ভাই, ঠিকানাটা আবার একটু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 104 106 নবাবপুর ঢাকা, ইম্পেরিয়াল সুপারমার্কেট, শপ নাম্বার 4, দোকান নাম্বার কাশপুর মেশিনারি। 104 106, আবারও বলে দিচ্ছি 104 106 নবাবপুর ঢাকা, ইম্পেরিয়াল সুপারমার্কেট। যদি গুলিস্তান থেকে আসেন তাহলে 2-4-5 মিনিট লাগবে হেঁটে আসতে, আর যদি সদরঘাট থেকে আসেন 15 থেকে 20 মিনিট লাগবে। জি জি, দুই দিক দিয়ে আসা যায়। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।